এই সেই ইনস্টা 360 X3। তো হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল RH মোটো বাইকার। তো তোমরা কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছ এই সেই ইনস্টা 360 X3 মডেল, তো যেটা আমি ইউজ করি। আমি গোপ্রো ইউজ করি না, আমি এই ইনস্টা 360টাই ইউজ করি। তো যার জন্য আমি রিয়াকশান ভিডিওগুলো বেশ ভালো করে তুলতে পারি। তো অনেকে কমেন্ট করেছে যে ভাই তুমি কোন ক্যামেরা ইউজ করো। তো আমি তাদেরকে বলতে যাচ্ছি যে গোপ্রো অবশ্যই ভালো, কিন্তু রিয়াকশনের জন্য ইনস্টা 360 খুব ভালো। এবার তোমাদের সামনে যেটা দেখাবো সেটা হচ্ছে সেই কিডনি দিয়ে একটা কিডনি দিয়ে এই জিনিসটা নিয়েছি। এটার নাম হচ্ছে ইনস্টা 360 X3 মডেল। এর ফিচার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, ও সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে, না হলে পরের নেক্সট ভিডিওগুলোতে। তো এই ক্যামেরার আনবক্সিং কিন্তু আজকে আমি তোমাদের সামনে দেখাবো। তো আর এর সাথে যে অ্যাক্সেসরিজগুলো আছে সেটা হচ্ছে ইনভিজিবল স্টিক। এটা না হলে ইনস্টা একদম পুরোটাই বেকার। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু আলাদাভাবে কিনতে হয়েছে। তো প্রাইসগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটা কিন্তু খুব ছোট, এর থেকে যেটা বড় আছে সেটা আমি নিইনি, এর থেকে অনেক 3 মিটার লম্বা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই সুন্দর কাজ দেয়। তো আমি আমার ক্যামেরার জন্য এক্সট্রা নিয়েছিলাম স্যান্ডিক্সের এক্সট্রিম 256 জিবির একটা মেমোরি কার্ড, যেটা আপ টু 190 স্পিড দেয়। তো তারপর যেটা আমি নিয়েছিলাম সেটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। অবশ্য দূরে গেলে পাওয়ার ব্যাংক লাগে। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে বোটের নতুন একটা লঞ্চ করেছে, সেটা হচ্ছে 20,000 mAh এর পাওয়ার ব্যাংক। ফাস্ট চার্জিং আছে। এটা কিন্তু মোবাইলে ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এটা 18 ওয়াট আমার ফাস্ট চার্জিং হয়ে যায়। তো আমি ইনস্টার জন্য এবং আমার মোবাইলের জন্য এটা আমি ব্যাকআপ রেখেছি। তো তোমরা এটা দেখতে পারো। এই বক্সের সাথে শুধু একটা USB 3 কেবল দিয়েছিল, আর কিছুই না। তো বুঝতেই পারছো বাকিটা তো নিজেদেরই নিতে হবে। তো তারপর দেখতে পাচ্ছ এটা আমি নিয়েছিলাম ওলানজির একটা ইনস্টা 360 ক্যামেরা হোল্ডার। তো এটা খুবই কাজের। তো আমি অন্য কোম্পানি চেয়েছিলাম, কিন্তু এটা খুবই হার্ডি, তার জন্য আমি এটাই নিয়েছিলাম। তো তারপরে আছে এই গ্লাভসটা, কারণ এই গ্লাভস না হলে খুব একটু অসুবিধা হচ্ছিল। আর বুঝতেই পারছো রাইডারের সাথে গ্লাভস তো লাগবেই। তো আমি স্টিলবার্ডের গ্লাভস নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই ছিল আমার মোটোব্লগ অ্যাক্সেসরিজ এবং ক্যামেরা। তো আমি এইগুলোই নিয়ে সবসময় ব্লগিংয়ে যাই। আর বিশেষ করে আমার যে ক্যামেরাটা সেটা থাকে আমার স্কুটির হ্যান্ডেলবারে। তো দেখতে পাচ্ছ তো প্রত্যেকটা অ্যাক্সেসরিজ খুবই কাজের। আরেকটা বিশেষ করে আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ইনস্টা 360 লেন্স কভারটা। তো কভারটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ এই লেন্স কভার যদি না থাকে তাহলে কিন্তু পুরোটাই শেষ, একবার ভেঙে গেলে ইনস্টা গেল। তো এবার তোমাদের সামনে দেখাবো আমার ইনস্টা 360 X3 মডেল আনবক্সিং। তো বুঝতেই পারছো এটা কিন্তু ওয়ারেন্টি আছে, আমি ওয়ারেন্টি সমেত নিয়েছি। তো এটাই সেই আমার একটা কিডনি। তো বুঝতেই পারছো একটা গোপ্রোর দাম কতটা। এখন তো 9 ব্যান্ড হয়ে গেছে, 11, 12 চলে এসেছে। তো সেখানে আমি ইনস্টা কেন নিলাম? তো রিয়াকশনের জন্য অবশ্যই ইনস্টা খুবই দরকার, তার জন্য আমি ইনস্টা নিয়েছি। এবং লং রাইডের জন্য ইনস্টা আমি ব্যবহার করব। আগামী দিন লং রাইডে যাব। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।
তো দেখতে পাচ্ছ, আর যেটা বলছিলাম যে এই যে ইনস্টার যে তো যেটা বলছিলাম এই যে কভারটা, এই লেন্স কভারটা অবশ্যই আগে কিনতে হবে, কারণ একবার যদি লেন্সে কোনো দাগ বা স্ক্র্যাচ পড়ে তাহলে কিন্তু শেষ, পুরোটাই শেষ। তার জন্য অবশ্যই দরকার। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে ইনস্টাটা এই ক্যামেরা হোল্ডারের সাথে সেট করছি, সেটা তো একবার দেখো। তো বুঝতেই পারছো আমি এইভাবে এটা সেট করি, এবং মাঝে মাঝে আমি স্টিকটাও সেট করি এখানে। তো এখান থেকে আমার 360 ভিউটা খুব সুন্দর আসে। এবং তো আমি ক্যামেরাটা একটু চালু করে নিই। তো ওয়ান ট্যাপ করার পর ক্যামেরাটা অন হলো, এবং রেকর্ডিংটা কিন্তু সামনে থেকে দুটো সুইচ আছে, সেটা চাপ দিলেই, একটা সুইচ চাপ দিলেই সেটা হচ্ছে ক্যামেরাটা অন হয়ে গেল। তো ক্যামেরা অন হওয়ার পরে আমি কিন্তু এটা ঠিক করে নিচ্ছি। আমি 5.7K তে ভিডিও রেকর্ডিং করব, পুরোটা 360 লেন্সে। সিঙ্গেল লেন্সও আছে আর ডুবেল লেন্সও আছে। তো এটা একটা সুবিধা হচ্ছে যে এটা কিন্তু ফোনে ডাইরেক্ট এডিট করা সম্ভব, যেটা গোপ্রোতে কিন্তু ডাইরেক্ট মোবাইলে এডিট হয় না আমার মনে হয়, কিন্তু ইনস্টাতে এটা খুবই সহজে এডিট করা যায়। তো এই জন্য আমি ইনস্টাতে গিয়েছিলাম। তো চলো এবার একটু তোমাদের ভিউটা দেখাই। তো দেখতে পাচ্ছ গলিটার ভেতর দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে। তো আমি কিন্তু এক্সটার্নাল মাইক ছাড়াই সাউন্ড রেকর্ড হচ্ছে আমার এই ইনস্টাতে। তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর পুরো ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর সবশেষে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। তো প্লিজ সাপোর্ট করো, থ্যাংক ইউ। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো রিয়াকশন ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থেকো। তো তোমাদের আরেকটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি যে বানি হেলমেটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, যে বানি হেলমেট কভারটা পরে আমার ভালো লাগছে কি খারাপ লাগছে, তো সেটা অবশ্যই একটু জানতে চাইছি।